মাত্র ৭৫,০০০ টাকা, মাত্র 75 ক্লাসিক 75। তো বন্ধুরা দেখে নাও মাত্র 75 মডেল। এটা যে কন্টেনার জিটি আছে 650, এটা ইয়াসডি স্কাম বলে যেটা। একটা জাভার মডেল আমরা দেখবো, এটা জাভা ক্লাসিক আছে। ইন্টারসেপ্টর বন্ধুরা 650 মডেলটা একটু রয়্যাল এনফিল্ডের। এটা BS6 এর গাড়ি, 2021 এর গাড়ি আছে। এটা তো নতুন গাড়ি, ক্লাসিক নিউ মডেল, এখন লেটেস্ট। বন্ধুরা ফাইনালি আমি চলে আসলাম তোমাদের জন্য। আজকের আমি যে মডেলগুলো তোমাদের দেখাবো, রয়্যাল এনফিল্ড 350 ক্লাসিক রয়েছে, ইন্টারসেপ্টর 650 রয়েছে, তারপরে রয়েছে তোমার রয়্যাল এনফিল্ডের যে মডেলগুলো হয়, যেমন ধরুন হ্যাঁ জাভাও রয়েছে। আজকে জাভা থাকছে, ইয়াসডি থাকবে, তারপরে ধরুন এখানে থাকবে তোমার রয়্যাল এনফিল্ডের থান্ডারবার্ড থাকবে, তারপরে তোমার যেটা অফরোডিং যে মডেলটা হয় সেই মডেলটাও এখানে থাকছে। সবকিছু আমরা আলোচনা করব ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা ভিডিও তোমরা কন্টিনিউ দেখতে থাকো। আর তোমরা যদি ফার্স্ট টাইম এই ভিডিওর মধ্যে ভিজিট করে থাকো, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অন করে দেবে, পরবর্তী নেক্সট আপডেট ভিডিও সবার থেকে প্রথম তুমি দেখার জন্য। তো চলো বন্ধুরা, আর তোমাদের মূল্যবান সময় না নষ্ট করে আমরা ভিডিও স্টার্ট করে দেবো। লেটস গেট স্টার্টেড। হাতেমদা, আজকের আবারও চলে আসলাম আমরা সব রাজকীয় গাড়ি দেখানোর জন্য। মানে ধরো এখানে তো ইন্টারসেপ্টর রয়েছে, এটা কন্টেনার জিটি, কন্টেনার সরি বন্ধুরা, কন্টেনার জিটি 650, ইন্টারসেপ্টরও রয়েছে। তো হাতেমদা এখন তুমি জানিয়ে দাও তোমার শোরুমে আজকের অন্ততপক্ষে রয়্যাল এনফিল্ডের কালেকশন কত রয়েছে তুমি আগে জানো? গাড়ি আছে, অনেক আছে, অনেক। মানে সে বন্ধুদের না ভিডিও দেখালে তো বুঝতেই পারবে। ঠিক আছে তো দাদা, সব রকম আছে গাড়ি। হ্যাঁ, তোমার শোরুমের ডিটেইলস আর আমরা বিশেষ কিছু তথ্য যেগুলো আমরা ভিডিও লাস্টে জানিয়ে দেবো। আর বন্ধুদের রিকোয়েস্ট থাকলো ফুল ভিডিওটা দেখো। তো এখন আর দেরি না করে আমরা গাড়িগুলো দেখাই, ঠিক আছে? হ্যাঁ, প্রথমে দাদা আমি এই মডেলটা ভালো করে দেখাবো, আর তুমি মডেলটা বলো এটা কি মডেল। এটা কন্টেনার জিটি আছে 650, কন্টেনার জিটি 650। দাদা তোমার কোনো আইডিয়া আছে এই গাড়িটার নতুন দাম কত হতে পারে? নতুন 5 লাখের কাছাকাছি দাম আছে। 5 লাখের কাছাকাছি, তাই তো? বেশি হতে কম না, 5 লাখ মধ্যে। ওকে, 5 লাখের মধ্যে জিটি কন্টেনার, তাই তো? কন্টেনার জিটি। ওকে, তো এখন বলো তো, শোরুম কন্ডিশন গাড়ি আছে এটা। এটা কি সাইলেন্সার দুটো? হ্যাঁ, ডবল সাইলেন্সার। হ্যাঁ, দারুণ মডেল তো। সাইলেন্সার বন্ধুরা দুটো দেখে নাও, আর মডেলটা ভালো করে দেখানোর চেষ্টা করব। মিটার কনসোল থেকে শুরু করে দাদা BS4 না 6? এটা BS6 হবে মনে হচ্ছে। এটা BS6, BS6 হবে। ওকে, এখন দুই চারে নেবে, সবকিছু আছে। ডিটেইলসটা বলো। এটা হচ্ছে মানে 2020 না 21 এর গাড়ি আছে, সম্ভব 20 কি 21 যত হবে। এটা নাম্বার থেকে বলে নেবে, দেখে নেবে, নাম্বার দেখে দিলে নাম্বার মারলে তো বয়স চলে আসবে, সেটা না। তা এই গাড়ির দাম আছে মাত্র তোমার 2,55,000 টাকা। 2,55,000, 2,55,000। ওকে, একটা রয়্যাল এনফিল্ড দেখানোর পরে তারপর আমরা চলে যাব ওদিকে ইন্টারসেপ্টর দেখাতে, ঠিক আছে? রয়্যাল এনফিল্ড ব্ল্যাক কালার রয়েছে। এটা সবে রিসেন্ট আজকেই সবে ঢুকেছে, আজকেরই ঢুকেছে, আজকে একটু আগে এসেছে। তো বন্ধুরা BS4 মডেল আছে, BS3 মডেল আছে। BS3 2017 এর গাড়ি আছে এটা। এই নাম্বারটা দিয়ে কন্টাক্ট করলে দামটা ঠিক বলে দেবো, সবে এসেছে না, দাম আমার ঠিক করা হয়নি। বন্ধুরা এটা হচ্ছে BS3 এর মডেল রয়েছে ব্ল্যাক কালারের মধ্যে। তোমরা নাম্বারটাকে দেখে নাও, জাস্ট শোরুমে কল করবে, তোমাদের মানে দামটাকে জানিয়ে দেবে। দাদা এখনো জানে না, সবে আজকে এসেছে। ওকে দাদা, অ্যাশ কালারের রয়্যাল এনফিল্ড রয়েছে এটা। হ্যাঁ, এটা BS6 এর গাড়ি আছে। BS6 এর 2020 লাস্টের দিকের গাড়ি আছে এটা। আচ্ছা, ঠিক আছে, পুরো টিপটপ কন্ডিশন গাড়ি আছে, একদম টিপটপ। টিপটপ দেখলেই বুঝতে পারবে। গাড়ি চলাও খুব কম আছে, মাত্র 16,000 চলেছে গাড়ি। মাত্র 16,000, মানে তো কন্ডিশন তাহলে ভালোই হবে নাকি? বন্ধুরা দেখে নাও, মাত্র 16,000 চলেছে। বলো এখন কি দাম রাখছো? এর দাম আছে মাত্র 1,60,000 টাকা। 1,60,000 কোন সালে? এটা 20 মিডলের হবে, 20 মিডলে। ওকে, চলো আমরা এখন ইন্টারসেপ্টরটা দেখবো। বন্ধুরা ওখানে রয়েছে, তারপরে তো রয়্যাল এনফিল্ড ওদিকে রয়েছে, আমরা সব দেখাবো। আগে এই মডেলটা আমরা দেখি। এটাও 650 সিসির মডেল। তোমরা দেখে নাও, আগে লুকটাকে তোমাদের ফার্স্ট দেখাই। লুকটা তোমাদের কেমন লাগছে বলো। তোমরা এখানে স্পোক হুইলের মধ্যে পেয়ে যাচ্ছ, সামনের ডিশের সাথে তোমরা ABS কিন্তু পেয়ে যাচ্ছ, যেটা এখানে রয়েছে। তোমরা দেখেই বুঝতে পারছো। নাম্বার প্লেটটাকে দেখে নাও, আর মডেলটাকে ভালো করে একটু দেখানোর চেষ্টা করবো। এটা রয়েছে, তোমরা দেখে নাও, ইন্টারসেপ্টর 650 মডেল। কি লেভেলের মডেল তোমরা বুঝতেই পারছো। এখানে ভালো করে দেখানোর চেষ্টা করবো বন্ধুরা। তো হাতেমদা, এই যে মডেলটা দেখছি, এই মডেলটার ডিটেইলসটা তুমি একটু আমাদের ডিটেইলস। এটা 2020 গাড়ি আছে, 20 গাড়ি, ঠিক আছে। এই গাড়ির দাম আছে মাত্র 2,10,20,000 টাকা। 2,20,000 টাকা ইন্টারসেপ্টর 650। বন্ধুরা দেখে নাও, 2,20,000। দাদা তোমার কোনো আইডিয়া আছে এই গাড়িটার নতুন দাম কত হতে পারে? নতুন 5 লাখের উপরে হবে, তো ওরকমই দাম আছে। 5 দাম আছে। ওকে, চলো এখন আমরা দেখে নেব। ইন্টারসেপ্টর নাম বলে বুঝিয়ে যাবে কত কি আছে। চলো এখন আমরা রয়্যাল এনফিল্ড কিছু বন্ধুদেরকে দেখিয়ে দেবো। বন্ধুরা ওদিকে রয়্যাল এনফিল্ড রয়েছে, এদিকে KTM যে মডেলগুলো রয়েছে বা নিনজা যেগুলো রয়েছে ভার্সন 3, এগুলো আমরা দেখাবো একটু পরে আমরা দেখাবো। তবে এই ভিডিওতে নয়, পরের এপিসোড 3 তে আমরা দেখাবো।
তো প্রথমে আমরা ওখান থেকে দেখি মডেলগুলো। দেখেন মডেল তোমরা দেখো, না ওই দিকটা আমরা লাস্ট দেখো, আগে এখান থেকে দেখাই না। এই ইয়াসডিটা একটু দেখাই, বন্ধুদের তো ভালো লাগবে। বন্ধুরা দেখে নাও, পুরো নতুন গাড়ি। ইয়াসডি মডেলটা দেখে নাও, একদম মানে হেভি গাড়ি আর কি। মানে এই মডেলটা দেখলে আমার পছন্দ হয়ে যাচ্ছে। মাত্র 4-5 মাস বয়স আছে গাড়িটা, মাত্র 5 মাস। এবিএস এর সাথে রয়েছে বন্ধুরা, দেখে হ্যাঁ মাত্র 1000 কিলোমিটার সব চলে যায় গাড়িটা। ও দারুণ মডেল দাদা। আচ্ছা এটা কি অফরোডিং? হ্যাঁ অফরোডিং। অফরোডিং অফরোডিং ইয়াস। আচ্ছা যারা ওই স্কাম জায়গা বলে, যারা ইয়াসডি স্কাম বলে যারা। আচ্ছা ইয়াসডি স্ক্রাম। আচ্ছা আচ্ছা, মডেলটা বেশ ভালো। বন্ধুরা দেখে নাও তো কেমন লাগছে তোমাদের, বলো কমেন্ট করে। BS6 এর গাড়ি, মাত্র 5 মাস বয়স আছে, 1000 কিলোমিটার সবাই চলেছে গাড়িটা। মাত্র 1000 কিলোমিটার চলেছে। গাড়ির দামও খুব কম আছে, মাত্র 1,70,000 টাকা, মাত্র 1,70,000। বন্ধুরা দেখে নাও ইয়াসডির মডেলটা, মাত্র 1,70,000। মাত্র কতদিন বয়স? 5 মাস বয়স, মাত্র 5 মান্থ। আর একটা জাভার মডেল আমরা দেখবো। জাভা ক্লাসিক আছে। জাভা ক্লাসিক কত সিসি এটা হয়? এটা 300-350 সিসি মতো হয় বলে সম্ভব। 350। BS6 এর না 4 এর? BS6 এর আছে। ABS রয়েছে বন্ধুরা দেখে নাও। ডুয়াল চ্যানেল ABS এর ডবল সাইলেন্সার, যা লোক জানে ইয়াসডি বাই ডবল সাইলেন্সার থাকবে। এই গাড়ির টিপটপ কন্ডিশন আছে, মাত্র 11,000 কিলোমিটার চলা আছে। ঠিক আছে, এই গাড়িটা 16-17 মাস 18 মাস মতো বয়স আছে। 18, মাত্র 18 মাস বয়স আছে। এই গাড়ির দাম আছে মাত্র 1,37,000 টাকা, 1,37,000। নেক্সট রয়্যাল এনফিল্ডের কি মডেল এটা? এটাও ইন্টারসেপ্টর আছে। ইন্টারসেপ্টর ও 650 ইন্টারসেপ্টর বন্ধুরা 650 মডেলটা একটু ভালো করে দেখানোর চেষ্টা করব। ইও শোরুম কন্ডিশন গাড়ি। এটা কি কোনো অ্যাডভোকেটের গাড়ি ছিল নাকি? হ্যাঁ উকিলের গাড়ি। উকিলের গাড়ি বন্ধুরা দেখে নাও। এটা ডুয়াল চ্যানেল ABS সবকিছুই আছে। ডুয়াল চ্যানেল ABS থেকে শুরু করে জাস্ট কি অবস্থা তোমরা দেখো, একদম সুন্দর একটা মডেল বন্ধুরা, ভালো করে দেখাবো। তো বলো তো এখন এই মডেলটা কোন সালের আর কি তুমি দাম রাখছো? 2020 এর গাড়ি আছে, এর দাম আছে 2,10,000 টাকা। 2,10,000 2020 মডেল, 20 মডেল। আচ্ছা এবার আমরা চলে আসি রয়্যাল এনফিল্ডের একটা ক্লাসিক দেখছি। এটাও BS6 এর মডেল, 2021 এর গাড়ি। অ্যালয় 2021 এর গাড়ি আছে, অ্যালয় রিং আছে, ডুয়াল চ্যানেল ABS সবকিছুই আছে। ডুয়াল চ্যানেল ABS। গাড়ি চলাও খুব কম আছে, 17,000 চলা আছে। 17 পুরো টিপটপ কন্ডিশন গাড়ি। বলো কি দাম রাখছো? এর দাম আছে মাত্র 1,68,000 টাকা, 1,68,000। বন্ধুরা দেখে নাও। নেক্সট মডেল চলে আসি, এই কালারটা পার্সোনালি খুব ভালো লাগে আমার, রয়্যাল এনফিল্ডের। এটাও BS6 এর গাড়ি, 2021 এর গাড়ি আছে। 2021 এর BS6। হ্যাঁ BS6 আছে। এটাও 14,000 সবে চলেছে গাড়িটা, মোটে 14,000 কিলোমিটার চলেছে। এটাও টিপটপ কন্ডিশন আছে গাড়িটা। ঠিক আছে, এই গাড়ির দাম আছে মাত্র 1,65,000 টাকা, 1,65,000। তো বন্ধুরা দেখে নাও 14,000 চলেছে, মাত্র 1,65,000। নেক্সট ক্লাসিক আছে BS6 এর। নেক্সট যে ক্লাসিক BS6 এর এই যে মডেলটা, এটা তো ভালো লাগছে, খুব দারুণ লাগছে। এখানে হেডলাইট আছে LED, মিটার LED। জাস্ট হেডলাইটটা একবার দেখো, মানে একটা ওয়াও লুকের সাথে, তোমরা বুঝতে পারছো? দেখে নাও, মিটারও LED। আচ্ছা দেখানোর চেষ্টা করো। ও নাইস বন্ধুরা দেখে নাও, LED মিটারও তোমরা পেয়ে যাচ্ছ। এটা কোন সালের? এটা 2020 লাস্টের দিকে গাড়ি আছে। 20 লাস্টের, তার মানে কি BS4 না 6 BS6 এর গাড়ি আছে, ডুয়াল চ্যানেল ABS সবকিছুই আছে। ঠিক আছে, এই গাড়ির দাম আছে 1,65,000 টাকা, 1,65,000, 1,65,000। নেক্সট মডেল রয়্যাল এনফিল্ড। আচ্ছা এই কালারটা কবে রিসেন্টলি বার হয়েছে? এটা নতুন গাড়ি, ক্লাসিক নিউ মডেল, এখন লেটেস্ট মডেল। এখনকার লেটেস্টটা? লেটেস্ট ক্লাসিক মডেল। আচ্ছা ক্লাসিকের এখনকার যেটা লেটেস্ট বন্ধুরা, সেটা তোমাদের দেখাচ্ছি এখন। ABS এর সাথে ডবল ডিস রয়েছে। জাস্ট লুকটাকে তোমাদের দেখাবো। এটা মনে হয় কোনো রাইডারের গাড়িটা ছিল, বুঝলে? নইলে এইসব স্টিকার গুলো ওরা পারে না। হ্যাঁ ভব ঘুরে বন্ধুরা দেখে নাও। হ্যাঁ তমলুক বাইকার্স, হ্যাঁ এইসব লেখা, রাইডার কমিউনিটি অফ বেঙ্গল। মাত্র 10-11 হাজার চলেছে সব, মাত্র 10-11, তাই তো? ওরকম কিলো চলেছে গাড়ি পুরো। এটাও তো তোমার LED মানে ডিজিটালের সাথে লেটেস্ট মডেল এখন চলছে এটা। মানে এই মডেল বন্ধ, এই মডেল বার হয়েছে। আচ্ছা ওইটা বন্ধ, এখন এইটা চলছে। বলো কি দাম? এটা 2022 এর গাড়ি আছে, এর দাম আছে মাত্র 1,83,000 টাকা, 1,83,000। নেক্সট থান্ডারবার্ড 350X আছে। এটা থান্ডারবার্ড 350X মডেল, আর কালার তো একদম মানে ঝাঁ চকচকে কালার। হ্যাঁ গাড়িও পুরো টিপটপ কন্ডিশন আছে, 2019 এর গাড়ি আছে। কি জিনিস, মানে হেভি জিনিস একটা, মানে জিনিসটা তোমরা না দেখলে বুঝতে পারবে না। ওয়াও জিনিস বন্ধুরা দেখে নাও, জাস্ট ওয়াও। তো বলো তো এখন তুমি কি দাম রাখবে এত সুন্দর একখানা মডেল? এই গাড়ির দাম আছে মাত্র 1,35,000 টাকা, 1,35,000, 35 1,00,000 বন্ধুরা। 35-এ তোমরা এত সুন্দর একখানা গাড়ি তোমরা পেয়ে যাচ্ছ। আচ্ছা নেক্সট মডেল আমরা চলে আসি, আবারও রয়েছে রয়্যাল এনফিল্ডের থান্ডারবার্ড 350। জাস্ট মডেলটাকে ভালো করে দেখানোর চেষ্টা করবো। স্পোক হুইলের মধ্যে অফারের দাম, এটা অফারের দাম, অফারে গাড়ি দেখো, অফারে তো
ঠিক আছে, অফারটা আমরা জেনে নেবো, তার আগে মডেলটা একটু দেখাই, বন্ধুদেরকে দেখাই ভালো করে, তোমরা দেখো মডেলটা, কালারটা এবং ইঞ্জিন কেমন কি অবস্থায় হয়ে আছে। আচ্ছা বলো এই মডেলটা কি দাম রাখবে? 2014 গাড়ি আছে, দাম আছে মাত্র 68-68 টাকা। মাত্র 68, 2014 বুলেট টিপটপ কন্ডিশন গাড়ি পেয়ে যাবে মাত্র। বন্ধুরা এই মডেলটা 68,000 টাকায় তোমরা পেয়ে যাবে, দেখে নাও একদম টিপটপ কন্ডিশন। নেক্সট এটাও ফের থান্ডারবার্ড 350 আছে, এটাও 2014 গাড়ির দাম আছে মাত্র 60,000 টাকা। মাত্র 60, মাত্র 60,000 টাকা। বন্ধুরা মাত্র 60,000 টাকায় তোমরা রয়্যাল এনফিল্ড পেয়ে যাচ্ছ, দেখে নাও, মডেলটাকে ভালো করে দেখানোর চেষ্টা করব। ওকে, তারপর আছে তোমার হিমালয়। বন্ধুরা ফাইনালি এখন চলে আসলাম অফরোডিং এর একটা কিং, যেটাকে বলা হয় কিং, বলা হয় তো অফরোডিং, আপনার কি বলা হয় হিমালয় গাড়ি হচ্ছে হ্যাঁ টুরিজমের সবচেয়ে বেস্ট, একদম বেস্ট মডেল। গাড়িটা যা উঁচু, মানে একটা রাজা গাড়ি, এই গাড়িটাকে রাজা না বলে থাকা যায় না, কারণ গাড়িটা জাস্ট কি বড় আর কি উঁচু। বন্ধুরা দেখো গাড়িটা A to Z সব ফিটিং করা আছে, মানে ফিটিং করার জন্য যা যা লাগে ফিটিং করা সব ফিটিং করা, মানে কি গাড়িটা কিনবে আর ট্যুরে চলে যাবে, কিনবে আর টুরিস্ট রাইডে বার হয়ে যাবে, তাই ডাইরেক্ট রাইডে চলে যাবে, মানে একদম অফরোডিং এ চলে যাবে, পুরো অফরোডিং। তো বন্ধুরা দেখে একদম গাড়িটা কিনেই তোমরা মানে একদম চলে যাবে, ঠিক আছে। তমলুক মালানি একদম সব আছে, ওইসব জায়গায় চলে যাবে দূরে দূরে, ঠিক আছে। দেখে নাও। তো বলে এখন কি দাম বলো তো? এখন এটা 2019 গাড়ি আছে, 19 ডুয়েল চ্যানেল ABS সবকিছু আছে, দাম আছে 1,45,000 টাকা। 1,45,000। 1,45,000। তো বন্ধুরা দেখে নাও 1,45,000, এত সুন্দর একখানা মানে ফুল রেডি গাড়ি তোমরা পেয়ে যাচ্ছ, ফুল রেডি। আচ্ছা দাদা একটা কথা বলি, সামনে দুর্গাপুজো বেশি দিনের বাকি নেই, তো সেক্ষেত্রে যদি দাদার কাছে আসে মানে অফিসে তোমার দাদাকে যদি কল করে, তো তুমি যে দামগুলো বলেছো তারপরে তো কিছু কমাতে হবে, সেটা আসতে হবে, আসতে কথা বলতে হবে, মানে বন্ধুরা শিওর যে কিছু কমবে, এটা শিওর, তাই কি না? তো ঠিক আছে, তুমি এখন আমাদের ফাইনালি জানিয়ে দাও, এত ভালো ভালো আমরা মডেল দেখলাম, ঠিক আছে, আর কিছু মডেল নেই? আরেকটা আছে ক্লাসিক কম পয়সা রয়েছে, কম পয়সায় দেখাবো তো, তুমি সামনে যাও, ওখানে যাও, গাড়িটা এটা 2014 গাড়ি আছে, টায়ার ফায়ার পুরো নতুন, গাড়ি ইঞ্জিন সব চাঙ্গা, ইঞ্জিন চাঙ্গা, পুরো চাঙ্গা। তো বন্ধুরা দেখে নাও রয়্যাল এনফিল্ড ক্লাসিক 350 ক্লাসিক মডেলটা তোমরা দেখে নাও, একদম চাঙ্গা গাড়ি। বন্ধুরা বলো এই গাড়ির দাম আছে মাত্র 75,000 টাকা। মাত্র 75 ক্লাসিক, 75। তো বন্ধুরা দেখে নাও মাত্র 75 এ তোমরা ক্লাসিক পেয়ে যাচ্ছ, একদম চাঙ্গা মডেল। ওকে, তো দাদা এখন তুমি ফাইনালি জানাও, তোমার এখানে গাড়িগুলো হোম ডেলিভারি করতে যেদিনকে বন্ধুরা গাড়ি কিনবে সেদিন হোম ডেলিভারি হয়ে যাবে না? সেদিনই হয়ে যাবে, দিনে সবকিছু হয়ে যাবে, দিনের দিনে হয়ে যাবে, দিনের দিনে তোমার ফাইন্যান্স ওটা কি হয়ে যাবে? ফাইন্যান্স দিনে দিনে হয়ে যাবে, দিনের দিনে হয়ে যাবে। আর নাম ট্রান্সফারও একটু সময় লাগছে, নাম ট্রান্সফার মানে 10-20 দিন মানে যা টাইম লাগে। 20 দিন। ব্লু বুক আসতে কতদিন সময় লাগে? ওটা বাইপাসটা আছে তো? ওটা বাইপোস্টে ওরা বলতে জানাবে, কথা বলতে হবে, কারণ আমাদের পেপার নিয়ে কোনো ঝামেলা নেই, পেপার নিয়ে কোনো ওকে পেয়ে যাবে। ওকে, তুমি এখন ফাইনালি জানিয়ে দাও দাদা তোমার শোরুমের অ্যাড্রেস, লোকেশন, ফুল ডিটেইলস। অ্যাড্রেসটা হচ্ছে বারুইপুর মালঞ্চা ফার হাউস টার্নিং পয়েন্ট। দূর থেকে আসলে শিয়ালদায় আসতে হবে, লং এ আসলে শিয়ালদা থেকে ট্রেন ধরতে হবে, বারুইপুর নামতে হবে, বারুইপুর থেকে টোটো অটো সবকিছু পাই, বলতে হবে মালঞ্চা ফার হাউস যাবো অথবা আমার শোরুম যাবো। উল্টো দিকে আমাদের শোরুম টার্নিং পয়েন্ট, সবথেকে ভালো ডাইরেক্ট গুগল ম্যাপসে যাবে, টার্নিং পয়েন্ট মানে ডাইরেক্ট লাইভ লোকেশন দেখে, সেটাই সবথেকে বেটার হবে, সবথেকে বেস্ট। নাম্বার দেওয়া থাকে, ফোন করবে, আমরা গাইড করে দেবো। ওকে ওকে হাতেম দা, আজকের আমরা প্রায় সব মডেল দেখিয়ে ফেলেছি, আর ফিরে আসবো আমরা ইন্টারেস্টিং আবার একটা ভিডিও নিয়ে রয়্যাল এনফিল্ডের। তো এর আগে যে ভিডিও তুমি আসবে সেই কালেকশন কি কি আসতে পারে একটা গেস করে বলো, যে ওই রকম ধরনের মডেল থাকতে পারে? বুলেট না সুপার বাইক না, রয়্যাল এনফিল্ডের উপরে, যেহেতু রয়্যাল এনফিল্ড সিরিজ আমরা দেখালাম, গাড়ি আরো আসবে, প্রচুর আসবে, পুজোর মধ্যে প্রচুর কালেকশন, প্রচুর গাড়ি আসবে। এই দেখছো আরো কদিন পরে আরো অন্য গাড়ি ঢুকে যাবে। তো হাতেম দা এখন হচ্ছে তোমার এই যে মডেলটা আমরা মানে এই যে ভিডিওটা দেখিয়েছি, এখানে কিন্তু আমাদের মাইলেজ গাড়িও দেখানো হয়েছে। তো বন্ধুদেরকে বলো ওই ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইলো, তাই না? তো রইলো, হ্যাঁ, না রইলে তো ভিডিও মাইলেজ গাড়ি দেখতে পাবেন না। একদমই একদম, অনেক গাড়ি আছে আগের ভিডিওটা, ফের ভিডিও তো দেখতে পাবেন। ঠিক আছে, তো আজকের জন্য টাটা।